হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আজকে আবার আমি মজার মজার ছড়া নিয়ে হাজির হয়েছি। এই মজার মজার ছড়াগুলি পড়তে আমাদের খুব ভালো লাগবে আর খুব মজা লাগবে। তো চলো আমার সাথে এই মজার মজার ছড়াগুলি লেখা শুরু করো। মাসি গো মাসি, মাসি গো মাসি, বনগা মাসি, বনের ধারে ঘর। মাসি গো মাসি, বনগা মাসি, বনের ধারে ঘর। কখনো মাসি বলে না যে ক্ষীর ছানাটা ধর। কিসের মাসি, কিসের মাসি, কিসের বৃন্দাবন, এতদিনে জানিলাম মা বড় ধন। কিসের মাসি, কিসের মাসি, কিসের বৃন্দাবন, এতদিনে জানিলাম মা বড় ধন। মাসি গো মাসি বান, মাসি গো মাসি বন গাবাসি, মাসি গো মাসি বন গাবাসি, বনের ধারে ঘর। মাসি গো মাসি বন গাবাসি, বনের ধারে ঘর। কখনো মাসি বলে না যে ছানাটা ধর। কখনো মাসি বলে না যে ছানাটা ধর। কিসের মাসি, কিসের মাসি, কিসের মাসি, কিসের মাসি, কিসের বৃন্দাবন, এতদিনে জানিলাম মা বড় ধন। এতদিনে জানিলাম মা বড় ধন। এই ছবিতে কী বলতেছে, এই কবিতাটিতে কী বলতেছে সেটা আমরাই ছবির মাধ্যমে জেনে নিই। চলো, এই ছোট্ট ছেলেটি বলছে, কী বলছে যে মানে মাসি গো মাসি বন গাবাসি, বনের ধারে ঘর। মাসি তুমি বন গাবাসি, তোমার কোথায় না বনের ধারে ঘর। কখনো তো তুমি বলো না এই ক্ষীর ছানাটা ধর। একবারও তো তোমার মনে হয়নি আমাকে বলতে যে এনে তুই খোকা ক্ষীর ছানাটা নিয়ে নে, এরকম তো কথা বলনি তুমি। তাই সেই ছোট্ট ছেলেটি বলছে, কিসের মাসি, কিসের মাসি, কিসের মাসি, কোথাকার মাসি, হ্যাঁ কিসের বৃন্দাবন, কোথায় বৃন্দাবন, এতদিনে আমি জানিলাম আমার মা বড় ধন। এতদিন পর এই ছোট্ট খোকাটি, এতদিন পর এই ছোট্ট খোকাটি বুঝতে পারলো যে তার মা সব থেকে বড় এবং মহান। হলুদ বরণ গাঁদা, হলুদ বরণ গাঁদা, গন্ধ ছড়ায় চাপা, মুখ ভরা হাসি, দেখো সূর্যমুখী। হলুদ বরণ গাঁদা, গন্ধ ছড়ায় চাপা, মুখ ভরা হাসি, দেখো সূর্যমুখী। হলুদ বরণ গাঁদা, গন্ধ ছড়ায় চাপা, মুখ ভরা হাসি, দেখো সূর্যমুখী, আহা দেখো সূর্যমুখী। এই কবিতাটি কী বলতেছে সেটা আমরা এই ছবির মাধ্যমে জেনে নিই। চলো, কী বলছে না, হলুদ বরণ চাপা, আর কি গন্ধ, কি বলছে না, হলুদ বরণ গাঁদা। এই দেখো গাঁদা ফুল দেখেছ, হলুদ রঙের গাঁদা ফুল। আর কি বলছে না, গন্ধ ছড়ায় চাপা, আর চাপা ফুল কি করছে না, গন্ধ ছড়াচ্ছে চারিদিকে, খুব সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে, আমরা সেটা অনুভব করতে পারছি, খুব ভালো লাগছে। মুখ ভরা হাসি দেখেছ, মুখে কি তার মুখ ভরা হাসি, এই ছোট্ট মেয়েটির মুখে ভরা হাসি রয়েছে, আমাদেরও মুখে হাসি রয়েছে, আমরা খুব আনন্দ পাচ্ছি সুগন্ধে, আর তাই আমাদের মুখ হাসি হাসি। দেখো সূর্যমুখী, আমরা কি দেখতে পাচ্ছি, দেখো সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি আমরা সবাই সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছি। এই কবিতাটি এটাই বলতে চেয়েছে। তো ছোট্ট বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবে এবং আমাদের চ্যানেল নতুন এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হবে আরও নতুন নতুন মজাদার ভিডিওর সাথে। ততক্ষণে যেটা তোমার সব ভালো থেকো, টাটা।